তোর দরকার নেই। দিদাম তুই সরে যা। বাবা তোমারটা হাতে লাগবে না। এই দেখ, এই বই রাখতে হবে বাবা, বই ছাড়া পারবো না আমরা কেউ লাগাতে। ও উৎসাহই আলাদা একজনের। সব দেয়াই আছে, আমাদের খুব একটা খাটনি নাই। আমার মানে জানি না, জাস্ট বলছি। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা, নটা, দশটা, 11টা, দাঁড়া 3টে। 11-র পর 3। দাঁড়া, আরে বাবা শুরু করে দিয়েছে, চল। মিডিল করে করতে হবে বাবা। মুখটা দেখ। এইরকম উপরে, এই উপরে, এইরকম করে, হ্যাঁ উপরে। এই দিতাম খাট বানানোর আগে কিরকম স্ট্রং দেখাতে হয় একটু দেখিয়ে দে সেটা একবার। এদিকে তাকিয়ে, এদিকে আমি ক্যামেরায় দেখাচ্ছি। আর কি বলে এটাকে? এ এ আদিপ ঠাকুরং। রাজীব স্ট্রংটা কি? আদিপ ঠাকুর। এইভাবে চলছে খাট। আমরা ইকেয়ার জিনিসে এই পাজল খেলবো করবো আর একটা কিছু ভুল করবো না, এটা হয় না, হবেই হবে। কি ভুল করেছো? এই যে এইটা এইরকম ভাবে লাগাতে হবে, এটাকে উল্টো লাগিয়ে দিয়েছি এরকম, যে এটাকে আবার ঠিক করতে হবে। একটা বল্টু কম হচ্ছে রে। না গো, যে আমার ছোট্ট ছেলে একদম পুচকে, এখন থেকেই সেগুলো তাকে শেখানো হচ্ছে যে করো। খুব খুশি। ওপরেরটা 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 উপরেরটাই তো টিপেছি। না, ওপরেরটা টিপলে এটা হবেই না। দেখেছো খুলে যাচ্ছে ওপরেরটা টিপলে। কি ইজি পিজি। ইজি পিজি? তুই শিখলি কোথায় এই কথাটা? এই কথাটা আমি হ্যাঁ, পেপারের কাছ থেকে শিখেছি। পেপারের কাছ থেকে। খুব উৎসাহ একজনের। তার খাট লাগানো হচ্ছে, তার আনন্দই আলাদা, নিজেই নিজের খাট লাগাচ্ছে। ভেরি গুড। নিজের খাল লাগানো খুব থয়ত। খুব থয়ত। কি এদিকে থয়ত। কি থয়ত। অলমোস্ট ডান খাঁচাটা হয়ে গেছে, ডান। অনেকটাই হয়ে গেছে ডান। আর শুভমকে এসে পড়িয়ে দিয়েছে দিদা। আমি এখানে এখন খাটে ট্রাই করে। ট্রাই করে দেখবি, কিন্তু এখন 72 ঘন্টা লাগবে তো, লেখা আছে এখানে। থাক, শুয়ে দেখতে পারিস না? এটাই এটা ঠিক হতে 72 ঘন্টা সময় এই দেয়। 72 ঘন্টা। এইটা ঠিক নাই নাকি? হ্যাঁ ঠিক আছে। ঠিক ঠিকঠাক আবার ঠিক হবে কেন? আচ্ছা ঠিক আছে, তুই ট্রাই কর। ওইখানে মাথা দেয় তো, আরো ওইদিকে চলে যেতে হবে। হ্যাঁ এটাই লাভালেই একদম ভেঙে। হ্যাঁ একদম ভেঙে। আর একটু নিচে আয়, মাথাটা একটু নিচে, গাটা একটু নিচে কর আর একটু। আবার লাফিয়ে দেখতে পারিস না। থাক, দরকার নেই। শিপার শিপার, আরে বাবা রে কি সুন্দর।